এই কলা গাছকে নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যখন এর মোচা ছিল, আর এখন কলা হওয়াতে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কলা গাছ খেতে দেওয়ার ফলে সাধারণত এরকম কলা চুরি বের হতে দেখা যায়, কিন্তু এখানে দেখুন ভিন্ন ধরনের কলা গাছ সোজা হয়ে দাঁড়িয়ে আছে, অথচ কলা চুরিটা মাঝখান দিয়ে বের হয়ে গেছে। এই যে দেখেন কলা গাছটা সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আমাদের চাকমা সমাজে সাধারণত বলা হয় পার্ব হলে এরকম ভাবে বের হয়, তবে আমি ঠিক বলতে পারবো না এটা কি রোগের কারণে হয়েছে না পুষ্টির কারণে হয়ে গেছে। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।